প্রতিদিন 4টি খেজুর খেলে শরীরে যেসব পরিবর্তন ঘটে। আজকের ভিডিওটিতে আমরা জানব প্রতিদিন 4টি খেজুর খেলে শরীরে যেসব পরিবর্তন ঘটে। রমজান মাসে ইফতার সবাই কম বেশি খেজুর খেয়ে থাকেন, তবে রমজান মাস শেষ হলে সেই অভ্যাসটি আবার চলে যায়, অর্থাৎ খেজুর খাওয়া আর হয় না। তবে জানেন কি, দিনে 4টি খেজুর আপনার স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? চলুন আমরা সেটা জেনে আসি। পুষ্টিবিদদের মতে প্রতি 100 গ্রাম তাজা খেজুরে ভিটামিন সি রয়েছে। এতে থাকে 230 ক্যালোরি। খেজুরে অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও রয়েছে ভিটামিন এ, ভিটামিন বি, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, সালফার, প্রোটিন, ফাইবার এবং আয়রন। 4টি বা 30 গ্রাম খেজুরে ক্যালোরি থাকে 90। 1 গ্রাম প্রোটিন, 13 কিলোগ্রাম ক্যালসিয়াম, 2.8 গ্রাম ফাইবার। আমি আবারও বলছি, 4টি বা 30 গ্রাম খেজুরে ক্যালোরি থাকে 90, প্রোটিন থাকে 1 গ্রাম, ক্যালসিয়াম থাকে 13 গ্রাম এবং ফাইবার থাকে 2.8 গ্রাম। এছাড়াও ফ্রুক্টোজ, গ্লাইসেমিক সমৃদ্ধ এই ফল শক্তি বা এনার্জির একটি অন্যতম উৎস। ভিটামিন বি6 মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। পুষ্টিবিদদের মতে পাকা খেজুরে প্রায় 80% শর্করা জাতীয় উপাদান রয়েছে। এছাড়া খনিজ সমৃদ্ধ খেজুরে কোবাল্ট, বোরন, ফ্লুরিন, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান রয়েছে। এজন্যই প্রতিদিনের খাবারে 3 থেকে 4টি খেজুর খাবার পরামর্শ দেন পুষ্টিবিদরা। খেজুর দুধের সঙ্গে ফুটিয়ে খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয় খুব সহজেই। এছাড়া লো ব্লাড প্রেশারের সমস্যাতেও ডায়েটে খেজুর রাখার পরামর্শ দেন। যাদের লো ব্লাড প্রেশার রয়েছে তারা ডায়েট করার জন্য খেজুর খেতে পারেন। খেজুর সারা রাত ভিজিয়ে সকালে খালি পেটে সেই পানি খেলে কোষ্ঠকাঠিন্য অনেকাংশে দূর হয়। এছাড়াও শরীরের গ্লুকোজের অভাব খেজুর দ্রুত পূরণ করতে সাহায্য করে। প্রতিদিন 4টি খেজুর খেলে শরীরে যেসব পরিবর্তন ঘটে এবং যেসব উপকার আমরা পেয়ে থাকি সেটি এতক্ষণ আমরা আলোচনা করলাম। তাই আমরা সবাই চেষ্টা করব প্রতিদিন অন্তত 4টি করে খেজুর খাওয়ার জন্য। তো বন্ধুরা, এতক্ষণ সবাই আমাদের পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।